ঠাকুমার হাঁটার গতি বিশাল থাকে, আমার সময় ঠাকুমা হাঁটতেই হ্যাঁ 6টা জলে চলে গেছে আর 9টায় যে রয়েছে। দাদা ভাই দিদি ভাই, আহানে তো দেশি মোরগ পাওয়া যাচ্ছে না, দেশবারে রোগ ছড়ায় গেছে, দেশি মোরগ পাওয়াই যায় না। কালকে আটে যে অনেক খুঁজে খুঁজে এই মোরগটা পাইছে, একদম খাঁটি দেশি মোরগ। তো দেশি মুরগি কীভাবে চিনবেন? সবচেয়ে মেন উপায় হচ্ছে পা। এদের পাগুলো দেখুন প্রচুর হার্ড, লোহার মতো শক্ত হয় আর নোংরা থাকে, মানে ক্ষত বিক্ষত নোংরা হার্ড হয় প্রচুর। আর সোনালি মুরগির পা একটু নরম টাইপের, শৌখিন আর কি, আর পরিষ্কার থাকে। এটা হচ্ছে মেন উপায়। আর দেশি মুরগের চোখের মধ্যে একটা রাগ রাগ ভাব থাকে, আর সোনালি মুরগ দেখবেন মানে চোখটা একটু কীরকম টাইপের, ভদ্র ভদ্র টাইপের। আর এর টেস্ট ওই টেস্ট আকাশ পাতাল ডিফারেন্স। ওইটা কি হয় মানে যখন রান্না করা হয় একটু ছিবড়া ছিবড়া হয় আর ছেড়ে যায়। আর আমাদের বাড়িতে অনেক দিন পর আজকে দেশি মোরগ হচ্ছে, এখন তো পাওয়াই যায় না। আমাদের বাড়িতে যা ছিল সব মরে গিয়েছে, আর যাদের বাড়িতে যা ছিল প্রায় 90% মুরগি সব শেষ, যার জন্য এখন পাওয়া যাচ্ছে না, প্লাস অনেক দাম। এটা কত টাকা কেজি নিয়েছিল বাবা? এখানে আমি 400 টাকা কিলো, তার আগে আনতাম 280 টাকা কিলো। 280 300 টাকা কিলো ছিল, আর এখন 400, কোনো জায়গায় 450। হ্যাঁ, তো হাটে বলে 400 টাকা পেয়েছ? এই হাটে এমনি দোকান থেকে আনতে গেলে কোনো দোকানে বাজারে আপনি পাবেনই না এখন দেশি মোরগ। আর সব তো মরেই গেছে, সকাল একটা বিকাল একটা মরতেই ছিল। এই দেয় যে এই চামগুলা। হয়ে গেছে বা সুন্দর হয়েছে। ঠাকুমা গেছে ঠাকুরদাদাকে ভাত খাওয়াতে, ততক্ষণ আমি সব কিছু গুছিয়ে নিই। ঠাকুমার কাজটা একটু এগিয়ে রাখি, তাহলে সুবিধা হবে ঠাকুমা। ঠাকুমা যেগুলো কোথা থেকে জোগাড় করেছে আমাদের বাড়িরই, আমাদের সর্ষে হয়েছিল না, আমি পারি না সরষের কাটা দিয়ে ধরাতে, কাঠ ছাড়া আমি পারি না। দেশলাই কি না, এই যে দেশলাই আছে, এগুলো হচ্ছে সরষের কাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন জ্বলে যায়। প্রথমে শুকনো খোলা কাটা মশলা ভেজে নেব, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর গোলমরিচ। হাঁসের থেকে মোরগ ছাড়ানো সহজ বেশি, হাঁসের লোম ছাড়াতে খুব কষ্ট, কিন্তু মুরগির লোম ছাড়াতে অতটা কষ্ট হয় না। সলিড মাংস আর তেলও হয়েছে ভালো মোরগটাতে, এই যে হলুদ হয়ে গিয়েছে, এই খেতে চরম টেস্ট হবে। এবার আলুটাও ভেজে নেব, আর আলুটাকে প্রথমে একটুখানি নুন হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ি দিয়ে মাখিয়ে নেব। ভাজা আলুটাই বেশি ভালো লাগে বলো মা? তাহলে মাছগুলো কিসে খাইতে জানো? সাপে নালে হাতে খেয়ে নেবে সব। দেশি মুরগির হাড় খুব শক্ত হয়, যার জন্য এই চাপড়ে করে একটু কেটে নেব। মাংসটা ভালো আছে না? দারুণ মাংস জানো।
কত বড় একটা নিয়েছিল তখন আমি তুই তখন ধরেছিলি তাই তো? হ্যাঁ। ওটা তো কিনে নিয়ে এসেছিল, ওটা আমার ঘরের না। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তুই বাজার ওটা হ্যাঁ ভালো সিদ্ধ হয়েছে। খুব সুন্দর ভাজা হয়েছে আলুটা। আবার ঝোলে দেবে তখন আর একটুখানি সিদ্ধ হবে। মাছটা দেখছেন ভাজা মশলাটা বেটে নেবো। আজকে মশলা তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। তেলের উপর দিয়ে দেবো আমাকে গাছের কাঁচা তেজপাতা আর শুকনো লঙ্কা জিরে। এইবার দেবো রসুন বাটা। আদাটা দেবো মাংসের উপরে আর আহানে দেবো পেঁয়াজ। একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে, তাহলে তাড়াতাড়ি গলবে না। পেঁয়াজটা একটু ভাজে নিছি, মাংসের সাথে আর একটু ভাজবো। এইবার দিয়ে দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা মাংসটা যা লাগবে না ম্যাম, দেখেই মনে হচ্ছে কত সুন্দর। মুরগিখানা দারুণ ছিল, দারুণ একদম পুরো খাঁটি গেছে মুরগি। হ্যাঁ, মাংসে কিছু দেওয়া হয় নাই তাই মনে হচ্ছে কিছু থাকছে। এইবার দেবো লবণ আর হলুদ। হ্যাঁ, গাছে লাউ দেখে লোভ লাগছে। কালকে কতটুকু পড়া ছিল, আজকে দেখ কত বড় হয়ে গেছে। আমাকে এগুলো কি ব্যাপার হলো? রান্না করবে ভালো লাগবে। গাছের লাউ বুড়ো করার দরকার নেই, কচি কচি খাওয়াই ভালো। এইবার ভাজা বাটা মশলাটাও দিয়ে দেবো। যা লাগবে মাংসটা আজকে মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে লাগবে। এখনই সেন্ট বেরোচ্ছে। তো বাটা মশলার মাংস রং হয়েছে দেখো, কত সুন্দর না? হ্যাঁ, তাই তো আমি বলতেছি দেখ। সুন্দর রং হয়েছে। লঙ্কা গুঁড়ি টুড়ি দেওয়া হয়নি, তাতে কত সুন্দর রং হয়েছে। ওই গোলাপ ফুলটা সে কবে দিয়ে কড়ি ফুটে রয়েছে, ফুল আর হয় না। কোনটা? হাজারি গোলাপ। ও হাজারি গোলাপটা তো দেখো তুলে দিয়েছে না টমেটো, নিয়ে ফেলছে সব। তুলে ফেলেছে। গরম জল দিতে পারলে ভালো হতো, তা গরম জল তো করি নাই, এই জন্যই তো এমনি জল দিয়ে দিলাম।
এইবার আলু দিয়ে ঢাকা দিয়ে দেবো। দাদা ভাই, দিদি ভাই, আমাকে বাড়িতে দেশি মুরগি হলি আর কথা নাই, সবাই ভালো খায়। তা তোমরা কিরম দেশি মুরগি ভালো খাও আমারে জানাবো। এই যে মুরগিগুলো এই বাইরে দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ভালো খাবার পায় না, এই পোকা মাকড় ইডা সিডা খুঁটিয়ে খুঁটিয়ে খাইয়ে বেড়ায়, এই সব মুরগিতে, দেশি মুরগি তো এরা, এই সব মুরগিতে আস্বাদ বেশি হয়। গরম মশলাটা একটু বেটে নেবো। আমার দাদা কাশ্মীরিতে যে গরম মশলা কিনে আনছিল, সেই গরম মশলা দেবো আজকে। বিরিয়ানি চাল খেয়ে রান্না করেছে নাকি? এই ভাতটা খেলে আমার তাড়াতাড়ি হজম হয়ে যায়, থাকে না পেটে বেশিক্ষণ। আমাদের বাড়িতে নেবা অনেক দিন আগে একটু বিরিয়ানি চাল আনা ছিল, মানে দামি চালটা না, সে কম দামি চাল যেটা থাকে লুজ বস্তাতে ভরা, ওইটা। তো যেদিন মাংস টাংস খাসির মাংস রান্না হয় সেদিন এই চালটা রান্না করে খাই। আমি এখানে থাকলে সারাদিন থাকবো এখানে, আমি নেমে গেলে আর থাকবো না। একদম পুরো বাটা মশলায় রান্না, আর একদম পিওর দেশি মুরগি। বুঝতে পারছেন কি লাগবে খেতে। কাশ্মীর থেকে যে এলাচটা এনেছিলাম ওটা আফগানিস্তান এলাচ, আর দারচিনিটা কোথাকার জানি না। তো ওইটা যদি মাংসের মধ্যে দেওয়া হয় লাস্টে, এত সুন্দর একটা সেন্ট বেরোয় মাংসটা থেকে, দারুণ। মানে আমাদের এখানের থেকে অনেক ভালো, আমরা এই দোকান থেকে যেটা কিনে খাই, একটা সেন্টই আলাদা মাংসের মধ্যে। আর আলু খুব ভালো লাগে, যে কোনো মাংস হোক আলুটা ভালো লাগে। ছিল 600 ওজন ছিল মোরগটা, দেশি মোরগ 1 কিলো 600, মানে অনেক বড় মোরগ তো। হ্যাঁ সাংঘাতিক মোরগ। আর দাম চাওয়াই ভাঙা করা উচিত। আমার কাছে মনে হচ্ছে যে দেশি মুরগি আর কি। দেশি মুরগি পুরো যদি গলে যায় ভালো লাগে না। অনেকদিন পরে খাচ্ছি নাকি কে জানে, সেই জন্য এত ভালো লাগছে নাকি কে জানে, মনে হচ্ছে মানে দারুণ, মানে খেয়েই যাই। রান্নাটা খুব সুন্দর হয়ে